ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরা দুজনে খুব ভালো আছি। তো আজকের লাঞ্চে দেখো আমাদের কি কি খাবার নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছে। এখানে গরম গরম ভাত, তার সাথে আছে গন্ধরাজ লেবু, পেঁয়াজ, আছে রুই মাছ ভাজা, আর পকোড়া, বাঁধাকপি পকোড়া, বেগুন ভাজা, আলু ভাজা, মুসুর ডাল। বুঝতে পারছো আজকের খাবারগুলো কতটা ভালো। তো চলো, আর বেশি বক বক করতে পারছি না সামনে এইসব খাবার রেখে। তো চলো শুরু করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর অনেক অনেক শেয়ার করে দেবে। চ্যানেল নতুন হয়ে যাবে, চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে যাতে আমাদের নতুন নতুন খাবার ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের ফোনে চলে যাবে আর তোমরা সবার আগে দেখতে পাবে। তো চলো শুরু করা যাক। স্পিডে কেমন বললো দিদি ভাই? হয়নি বলা, দারুণ সুন্দর হচ্ছে। বলেছি। তো এটা পকোড়া খেয়ে দেখি, আগে তো নমস্কার করেনি। আর আগে আমি লেবু, যেটা আমার ফেভারিট, এটাকে ভালো করে খাবারের উপর ওয়াও, ছিটিয়ে নেবো। কি টেস্টি। নমস্কার করে খেয়েছো পকোড়া? পকোড়া না ভাত। ভাত খেয়ে তারপরে পকোড়া খাচ্ছো? তো খেতে টেস্টি না, পকোড়ার আর লোভ সামলাতে পারলা। তার সাথে তো গন্ধরাজের সেন্টে পড়ে যাচ্ছে পুরো। দারুণ। এটা খুব রিচ হয়, তাই না? এই এই লেবুগুলো যেন দু রকম হয়, একটা হলো কাগজি আর একটা গন্ধরাজ। কাগজটা আলাদা, গন্ধরাজটা আলাদা। গন্ধরাজের একটু গন্ধ ইয়ে হয়। ও একটা কাঁচা লঙ্কা পেয়েছি, খুব মিস করছিলাম কাঁচা লঙ্কাকে। ঝুরঝুরে আলু ভাজা। লেবু আর কিছু রাখবো না, পুরোটাই খেয়ে নেবো। দেখি আজকে আমারও লেবুটা হেবি টেস্টি লাগছে। জামাইবাবুর গাছের লেবু। আমাকে বলে দিও, বলতে হয় আপনাদের গাছের লেবু হেবি সুন্দর, একটু রস কম। এই লেবুর একটু রস কম। বেগুন ভাজা, বেগুন ভাজা না খেলে আমার দিয়ে দেবা। আগে নাও। এত ফেভারিট আমার। আমার গ্লাসটা দেখা। অনেকদিন একটা জিনিস খাইনি, বড়ির ঝোল। বই নিয়ে আসতে দৌড়ে যা।
মাছ ভাজা। কাটার ভয় পেলাম, মনে হলো যেন কাটা লেগে গেছে। দুমদাম শব্দ হচ্ছে। আজকে তোমার তাড়াতাড়ি হয়েছে, কম্পিটিশন করছে। মাছ ভাজাটা দারুণ লাগছে। গরম গরম মাছ ভাজা হেঁটে গেল। মচমচ করছে। পকোড়া। এট লাস্ট আমি কমপ্লিট করলাম সবার আগে। আমারও হয়ে গেছে কমপ্লিট আমার। কি টেস্টি কি বলবো, দারুণ দারুণ। তাতে লিপস্টিক গুলো সব খেয়ে ফেলেছি। সমস্ত খাবারগুলো দারুণ লেগেছে, মানে এত গরম গরম ভাতের ভাতটা সাথে একটু- গরম গরম পকোড়া, মাছ ভাজা। তো চলো বন্ধুরা, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কন্টিনিউ আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, স্কিপ না করে। তো চলো টাটা।